আয়ুষ্মান ভব মা মাগো এহেন অসময় কালে কেন কৈলাস তব আগমন তাহাকে আমি জানিতে পারি মাগো আজ বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছি তোমারই কাছে গো পিতা। মা আমি তো তোমারই কন্যা। হে মা পিতা গো আজ আমি দেবকন্যা হয়ে তাকে দেখো ধারার বুকে সকলে দেব দেবী দেবীর আসনে পেয়েছি। আমি তোমার কন্যা হয়ে আমি কি দেবীর আসনে পাবো না এই ধারার বুকে? বলো না গো পিতা আমার। শিবেরই তনয়া কেন মা ধরিত্রীর বুকে পাইবি না তুমি পূজা? সরস্বতী লক্ষ্মী যেমন আমারই কন্যা, ত্রিভুবনে সংসার মাঝে প্রতিষ্ঠিত হয়েছে তারা। আরে কেন তুমি হবে না প্রতিষ্ঠিত মা? তাহলে শোনো, নরের হাতে লইতে হবে তোমারই পূজা। আমি সব বিবরণ তোমায় বলে দেব মনসা। পিতা গো আমার চম্পকের অধীশ্বর নামে রাজা কোটিশ্বর, তাহার পুত্র নামে চন্দ্রধর। আমার ভক্ত দেবানিশ আমারি করে আরাধনা, তার কাজ হইতে লইতে হবে তোমার পূজা মনসা। ওগো পিতা, সেই রাজা চন্দ্রধর যদি আমাদের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে স্বীকার করে, বলো না পিতা আমি কোথায় যাব, কি করলে আমি পূজা পাবো না চন্দ্রধরের গাছ হতে? শান্ত হও মা মনসা, সবে বিবরণ বলিব তব তোমার। পিতা গো সেখানে হইতে যাবে তুমি সিজসি করে। তোমারই ভগ্নী আছে নাম তার নেত রজকিনী, তাহার বুদ্ধি বলে তোমার পূজার প্রচার হবে বিশ্ব চরাচর। তাই যদি হয় যাওয়ার পূর্বে মানুষ কন্যাকে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো। তোমার আশীর্বাদ নিয়ে চললাম আমি সেইখানে চম্পাকনগরে। চম্পাকনগরে রাজা চন্দ্রধরের গাছ হতে পুষ্পাঞ্জলি নিয়ে আমি আবার ফিরে আসবো এই সেজো শিখরে। আশীর্বাদ করিবা মনসা, লইতে তব পূজা যাও তুমি ভক্ত চাঁদের কাছে। তাহা মাতৃরূপে নাই করে যদি স্বীকার, তাহা পরিত্যাগ করিয়া যাইবে তুমি সিজা পর্বতে। তোমার ভক্তি নেতর বুদ্ধি বলে তোমার পূজার প্রচার হইবে এই বিশ্ব চরাচরে, এই বিশ্ব মাঝরে, এই বিশ্ব চরাচরে। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। ওকে প্রভু, ওকে প্রভু, ওকে ভগবান, ভগবান আদি শঙ্কর দেব, ওকে দয়াময় তবু রাঙা চরণে প্রণাম না জানি কোনদিন তো আমি জলে বর্ষ করিনি দয়াময়, তো আজও করতে চাই না। সর্বপ্রথমে তোমার রাগা চরণে প্রণাম জানি, তারপর আমি রাজ প্রাসাদে ফিরে যাব দয়াময়। আমি যদি কোনো অপরাধ করে থাকি দয়াময়, তুমি আমাকে ক্ষমা করে দিও দয়াময়, আমাকে ক্ষমা করে দিও দয়াময়, আমাকে ক্ষমা করে দিও দয়াময়। বন্ধ করো, বন্ধ করো। শিবায় নাম নাম, ও শিবায় নাম নাম, ও শিবায় সর্বধেতাই স্তম্ভরেখাই গৌরী নারায়ণী
নমো নমো ও শিবায় নমো ও শিবায় সর্বমঙ্গল মঙ্গলে সাধকে স্তম্ভকে গৌরী নারায়ণী নমো নমো ও শিবায় নমো ও শিবায় নমো ও শিবায় নমো নমো ও চারে পূজা দে আজি পূজা দে পূজা দে আমায় ও পূজা দে পূজা দে পূজা দে আমার ওচন পুজো দে কে তুমি চন্দ্র শিবের মন্দিরে আমার নাম ধরে ডাকছো তবে আচ্ছা বলো তো কি বাত না কোথায় তোমার বসতি সত্য পরিচয় দাও চন্দ্রধর শিবের মন্দিরে চন্দ্রধারা বলো আজ আমি সত্য পরিচয় দেব আজ শিবের পূজা দে পূজা দে পূজা দে আমার ওচন পূজা দে পূজা দে পূজা দে আমার ওচন পূজা দে শিবের নন্দিনী নাম তোমার মনসা, বলো মনসা, অপমান করে তোমার মনের আশা পূর্ণ হইলে আবার তুমি অপমান করতেছ। শিবের মন্দিরে বলো নারী, আজ তুমি কোন দিনের কথা মনে করে দিয়েছো চন্দ্রধর? ও সেই পূর্বের কথা আজ তুমি তুলে ধরলে চন্দ্রধর। তাই তো সেই পূর্বের কথা ভুলে গিয়ে মান অভিমান পরিত্যাগ করে এসেছি তোমার এই কাছে পিতার আশীর্বাদ। তুমি মা তুমি মা তুমি যদি মা হতে কোনদিন কাউকে অপমান করতে পারতে না। ঠিক আছে, বলো কিসের জন্য আসিয়াছ চন্দ্রধর, শিবের মন্দিরে? আমি কেন এসেছি জানো? পিতার আশীর্বাদ নিয়ে এসেছি তোমারই কাছে। যে চরণে পুষ্প নিয়ে আজ আমার পিতার চরণে দিয়ে পিতা পিতা বলে রাখছো, সেই হস্তে একটি পুষ্প নিয়ে আমার চরণে দিয়ে আমাকে মা বলে রাখো। আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে ফিরে যাবো সেজো আসি করি বাবা। এই তুমি কি বলে, তুমি কি বলে যে পুষ্প নিয়ে শিবের পদতলে দিয়ে আমি করি প্রার্থনা, সেই পুষ্প নিয়ে তোমার রাগা চরণে আমি জবা দিয়ে তোমাকে মা বলে ডাকবো? চন্দ্রধর, না বলা তো দূরের কথা, যে পুষ্প নিয়ে আমি শিবের পদতলে দিয়ে শিবকে করি প্রার্থনা, সেই পুষ্প নিয়ে তোমার ওই পদতলে দিয়ে আমি তোমাকে আমাকে মা বলে ডাকতে পারবো না। চন্দ্রধর, বলো নারী, আজ মা হয়ে করুণা করে এসেছি তোমার এই মন্দির প্রাঙ্গণে। একটি পুষ্প নিয়ে আমার এই চরণে দিবে মা বলে দেখো। যাওয়ার পূর্বে আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাব। ইন্দ্রের মতো রাজা হতে পারবে বাবা। তাই তো বলছি, সময় তুমি অতিবাহিত করো না। আমি তো শিবেরই কন্যা, শিবের আশীর্বাদ নিয়ে এসেছি। একটি পুষ্প নিয়ে আমার চরণে দিয়ে একটিবার মা বলে রাখো রাজা। একটি কথা শুনে রাখো, আমি তোমাকে কোনোদিন মা বলে ডাকতে পারবো না। শিবের নন্দিনী তুমি, নাম তোমার ভরসা,
তাই আমি তোমাকে না অসম্মান করতে পারি না। তাই সসম্মানে আজ আমি তোমাকে বলছি, ফিরে যাও পিতার মন্দির হতে, আর আমাকে না শিবের আরাধনা করতে না। তা আমি হতে দেব না। তো আমি তোমায় যতক্ষণ না আমার জন্য পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে রাখবি, তোমার এই মন্দির প্রাঙ্গণ আমি পরিত্যাগ করব না চন্দ্রধর। কি বললে তুমি? আমি যদি না পৌঁছা দিই মন্দির ছেড়ে তুমি যাবে না? নারাজনা সত্য কথা বলছো? হেরেছা মা, আমি তো পূজা দেব, পূজা দেবে? শুধু পূজা দেব বলে জানো মা, সত্যি আজ আমি উপবাসী। শুধু কখন আসবে আমার মা? চন্দ্রধর এল পাতা গঙ্গা জল দিয়ে তোমার রাঙা চরণে জবা দিয়ে আমি মা বলে ডাকবো। মা চন্দ্রধর আগে আমি তোমার পূজা দেব। কেতে মা, সর্বপ্রথমে এলে তুমি আমার মন্দির প্রাঙ্গণে। আচ্ছা মা, পূজা দেওয়ার আগে না তোমাকে কটু ভাষা বলেছি আমি। তুমি শুধু আমাকে ক্ষমা করে দিও। তুই আমার সন্তান, আমি তোর মা। কোন মায়ের কাছে সন্তান যদি কটু কথা বলে সেটা অপরাধ হয় না মা? এ বাবা, তুমি আমাকে ক্ষমা করলে মা। আমি তোমার ক্ষমা করেছি। তুমি তোমাকে ক্ষমা করতে হবে। পৃথিবীর বুকে ও সন্তান হয় কিন্তু খুব মাতা পিতা হয় না। এই মন্দির প্রাঙ্গণে তুমি যখন আমাকে ক্ষমা করে দিয়েছ, আমি তোমাকে পূজা দেব। দেবী বাবা, কিন্তু মা, এভাবে কি পূজা দেওয়া যায় নাকি? কেন বাবা কেন? ওগো মা, কোন মা যদি সন্তানের কাছে পূজা নিতে আসে, এভাবে পূজা দেওয়া যায় না মা। তবে আমি তোমাকে কথা দিলাম, শিবের মন্দিরে আমি তোমার পূজা দেব। চন্দ্রধর একটি শর্ত মা, শর্তটা শুনে দেখো মা। হেষ্টবস্ত করতে হবে ধারণ, আসতে হবে চাঁদের সানবকে। আমি তোমাকে কথা দিলাম, আজ আমার গর্ভধারিণী মাকে যেভাবে বোঝা দিয়েছে, আজ তো বসার বুকে দাঁড়িয়ে আজ আমি কথা দিলাম, মাতৃ আসনে বসিয়ে জবা দেব তোমার রাঙা চরণ। চন্দ্রধর আজ শাড়ির অঞ্চল প্রসারণ করে হেষ্টমুণ্ড ধারণ করে বসলাম আমি দেবীর আসন নিয়ে। একটু পুষ্প নিয়ে আমার চরণে দিয়ে তুমি শুধু মা বলে রাখো, যাওয়ার পূর্বে আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করে ফিরে যাবই। তুমি কি ভাবছো আমি পূজা দেব না? না গো মা, না তাকিয়ে দেখো মা, সপ্তদিন উপবাস কখন আসবে আমার মা? দেব মায়ের চরণে চন্দ্রধর ভক্তির জবা। বেশ এসো তব সন্মুখে বেশ, আজ দেব আমি তোমার দেবীর রাঙা চরণে ভক্তির জবা। মা এসো মা। বেশ বাবা বেশ। এই মহারাজা! তুই আমার মা, আর আমি তোর সন্তান। মনে পড়ে তো ঠিক তোর বিবাহের কাল যৌতুক নিয়েছিলাম বড় আশা করে। মনে পড়ে তো সকল দেবতাদের সম্মুখে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলিস। মনে পড়ে রে কারি পূর্বের কাহিনী?
কত আশা করি আমি সিদ্ধি লাভ করেছিলাম, তাই তো হয়েছিলাম ঋষি। সর্প হলি, সর্প হয়েই আমার জঙ্গল বাছে পাখির বাচ্চাদের এক এক করে ভক্ষণ করলে। আমি সেদিন কি করেছিলাম জানিস? সারা জঙ্গল না তন্ন তন্ন করে খুঁজেছিলাম, কোনোদিন তোকে পাইনি। আরে আজ যখন পেয়ে গেছি না, এই সুবর্ণ সুযোগ হেলাই হেলাবো না। পূজার পরিবর্তে তোকে আমি কি দেবো জানে? মাতৃ আসনে বসিয়ে পূজা নয় যে কানি, সোনের এক রাজার বানে হাতে রয়েছে চন্ডী হ্যান্তা, হ্যান্তার দিয়ে না ভাগি বছর পাঁচড় খাজড়। আমাকে দেবীর আসনে বসেই আজ আমি তো পুষ্পাঞ্জলি পরিবর্তে দিয়েছি হাততালি প্রহারা। আমি শিবের নন্দিনীর নাম বড় বড় চলে বলে কলে কৌশলী, তোর কাজ হতে আমার পুজো আমি আদায় করে নেব চন্দ্রধর। এখান থেকে ফিরলে তারপর তুই তো পুজো আদায় করবি। তাকে দেখ তাদের হাতে আছে হ্যামতালে যাইছ, হ্যামতল দিয়ে না ভাগীবতর তুই কাকে দেখাস প্রহারের ভয়? যা রয়েছে সহস্র সহস্র সর্প, তাকে দেখাস তুই প্রহারের ভয়। তাহলে তুইও শুনে রাখ, আজ থেকে তোর সাথে চম্পকনগরে রইল সহস্র সর্পের এই কুচক্রের ভরসা শোনের আগর রাজার বাড়ে তোর চুলির বস্ত্রে ধরে রাজে প্রাসাদের গায়ে আসলে বাড়াবো, তবে তো তুই বুঝবি শিবের ভক্ত সৌদাগর কত করি ভয়ঙ্কর, কত করি হুকার, কত করি তোর ধরব। তুইও শুনে রাখ, যাওয়ার পূর্বে একটি কথা ভালো করে শুনে রাখ। যে মুখে শুনেছি আমি চ্যাংমুড়ে খানি, সেই মুখে শুনবো আমি আস্তিকি জননী। এইবার যদি প্রাণের ভয় থাকে ফিরে যা ব্রাহ্মণ হতে, তত তোকে করিব চরণ। পালিয়ে গেছে, ভয়ে ভয়ে পালিয়ে গেছে। তুই কি ভেবেছিস আমি তোকে পূজা দেব, আমি তোকে মা বলে ডাকবো? ওরে মায়াবিনী মনসা, এইবার তুই শুনে রাখ, যদি কোনোদিন সাদের চম্পকের বুকে তোর চুলের বস্তু ধরে রাজপ্রাসাদের গায়ে আসলে মারবো, তবে তো তুই বুঝবি শিবের ভক্ত চাঁদ সৌদাগর কতখানি ভয়ঙ্কর, কতখানি অহংকার, কতখানি তার ধরবো। এই মুহূর্তে পশম কেটে ফিরে যাব ওই দেব সবাই। পিতার কথা মতো আমি যাবো সেই
নেতুর কাছে। না না, আমি আমি যাবো সেই নেতুর কাছে। ওই তো দূরে দেখা যায় নেতু। আজ আমি কুটিকে দেখি আমার চিনতে পারে কিনা। নেতু! না না, এমন করে ডাকছি কে? পিতা বলেছিল আমায় এক ভগিনী আসবে, তবে কি সেই ভগিনী? না না, নেতু! এত রাতে দেখতে পাচ্ছি না কেন? তোর কষ্ট এগিয়ে গিয়ে দেখি। আমার দিকে দেখে আমি কি? দিদি, নয়না অস্ত্র নিয়ে আমার কাছে কেন এসেছে দিদি? আজ আমি তোকে সবই কথা বলবো রে নেতু। বলো দিদি, বলো। আজ আমি কেন নয়নে চললি তোর কাছে এসেছি জানি? আজ বুদ্ধি বলে রে, আজ প্রাণের গনে বুদ্ধি মনে প্রাণের নাটক আমার বুদ্ধি বল প্রাণের নাটক আমার বস্তু কি তোহার যেখানে বুদ্ধি বল আমার প্রাণের নাটক আমার বুদ্ধি বল আমার প্রাণের নাটক কি করে মোয়া কোথায় যাবো নেতো? কি করে মোয়া কোথায় যাবো নেতো? বুদ্ধি বলে দে আমারে। আমার বুদ্ধি বল গো প্রাণের নাটক আমার বুদ্ধি বল গো প্রাণের নাটক নেতো, দিদি, নয়না অস্ত্র নিয়ে আমার কাছে এসেছো। ওই রাজা দর্প চূর্ণ করতে পারলে না দিদি? শোনো নেতো, শোন। আজ পিতাজি আমার আশীর্বাদ দিয়েছে, আমি পারতাম চাঁদের বংশটাকে আমি শ্মশানে পরিণত করে দিতে পারতাম, কিন্তু পিতাজি আমার আশীর্বাদ দিয়েছে ভক্ত চন্দ্রধর যদি আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডাকে, বিশ্বের সবাই আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে মা বলে ডাকবে। ওরে নেতো বল, চলে বলে কলে কৌশলে কেমন ভাবে চন্দ্রধরের কাজ দেব বুঝা। একটিবার তুই আমি যুক্তি বলে দে। দিদি, একটি উপায় আছে দিদি। উপায় আছে? তুমি কি পারবে দিদি? বললে তো বল। দিদি, পিতার দেওয়া মহাজ্ঞান মন্ত্র আছে ওই রাজার কাছে। ওই মহাজ্ঞান মন্ত্র তোমার হরণ করে নিয়ে আসতে হবে দিদি। কেমন করে? তুই বেশি দিদি। যাবো তাও তো বলে দিলি না। নাচে গানে তুমি তাকে ভরিয়ে দেবে। আর যাবে কিসের বেশ ধরে জানো জানো দিদি? এত বল। ইন্দ্রকন্যা বেশ ধরে চলে যাও। বেশ, ওরে নেতু, তাই যদি হয় আজ তোর এই কথা মতো আমি ইন্দ্রের কন্যা পাখিটাকে রূপ ধরে চলে যাবো পুষ্পমাজি। সুন্দরভাবে নাচে গানে মন ভরে যেটা দেওয়া মহাজ্ঞান মন্ত্র রয়েছে চন্দ্রধরের কাছে, ওই মহাজ্ঞান মন্ত্র আমি করণ করতে চললাম নেতু। তাই তো এই যে রাজার ফুলতার, বাহ কি সুন্দর ফুল ফুটেছে। আমি না ওই মনের আনন্দে ফুল ফুটবো আর মালা গাঁথবো। আর মনের মতো মানুষ পেলে তার গলায় আমি পরিয়ে দেবো। তাই তো বলি ওই আমি ফুল তুলিব, আচ্ছা মালা গাঁথিব, পরাবো বন্ধুর গলে। আমি ফুল তুলিব, মালা গাঁথিব, পরাবো বন্ধুর গলে। আমি পরাবো
সুন্দর তোমার নৃত্য গীত শুনে। বলো শোনো, কি বলতো না, কোথায় তোমার বসতি, কেন এসেছ এ উদ্ধার মাঝে? রাজা, বলো। আমি হলাম ইন্দ্রকন্যা পারিজাত। ইন্দ্রের কন্যা, নাম তোমার পারিজাত? সত্য রাজা। ভালো পারিজাত, কেন এসেছ এ উদ্ধার মাঝে? রাজা, বলো না। এই দেখতে পাচ্ছ আমার হাতে কি? তোমার এই ফুলের জানিস না আমার খুব সুন্দর লেগেছে, তাই এই মালা গেঁথেছি। আমাকে যে ভালোবাসবে না সেই মনের মানুষ পেলে আমি তার গলায় পরিয়ে দেবো। এই তুমি কি বলে, এই তুমি কি বললে সুন্দরী? চম্পকের রাজাই আমি। আজ আমি না তোমায় নাচে গানে না একেবারেই মুগ্ধ, তাই আমি তোমাকে কথা দিলাম, সাধের চম্পকের বুকে না করিব আমি দ্বিতীয় রানী। রাজা, সত্য রাজা, তুমি আমাকে করবে রানী, তাই তো? আমাকে ধরে দাও। সত্যি আমি না তোমাকে খুব ভালোবাসি। সত্যই? তুমি আবার গাঁথা মালা পরবে, তাই? কিন্তু আমার একটি শর্ত আছে, তোমাকে 3টি কথা অঙ্গীকার করতে হবে। ঠিক আছে। তাহলে বলি শোনো, তোমার কাছে আছে ওই মহাদেবী দেবা মহাজ্ঞান মন্ত্র। ওই মন্ত্র যদি আমার কর্ণে শোভন করতে পারো না রাজা, শোনো সুন্দর, আজ আমি তোমাকে কথা দিলাম, নাচে গানে যদি মুক্ত করতে পারো আবার আমি কথা দিলাম তোমাকে না যা চাইবে তুমি আমি তাই দেবো তবু নিকটে। রাজা, আমি তোমাকে এই কাঁথা মালা দেবো বলে তো অনেক দূর থেকে এসেছি গো, তাই আমি কি বলি কেন? তাহলে শোনো, আমি রূপনগরে রাজকন্যা। রাজা, বলো বলো। আমি রূপীর জাদু এনেছি। আচ্ছা উড়ান তারান দিশু ছেড়ে রাজা তোমার দেশে এসেছি। তোমার নাচে গানে না একেবারে বিভক্ত হয়ে গেছে, তুমি আমাকে ধরে দাও, আমাকে ধরে দাও, আমাকে ধরে দাও। পারলি তুমি নিজে আমাকে ধরে নাও। কি চাও তুমি? সোনা, হীরা, মুক্ত কিংবা সাথে চম্পকের বুঝবে? ওগো রাজা, রাজা, আমি তোমার কাছে ধন সম্পত্তি কয়টাকাটি কিছুই চাই না, চাই শুধু তোমার কাছে ওই মহাদেবের মহাজ্ঞান। এই নারী সাহস তোর কিভাবে হয়? চাস তো এই মহাজ্ঞান মন্ত্র, চাই না তোর প্রেম ভালোবাসা, এই মুহূর্তে দূর হয়ে যা। আমি না এই পথে যেতে যেতে কি বলবো জানো? এখানকার রাজা না প্রতারণা, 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 প্রতারণা। তবে আমি
আমি তোমার কোনো দিন দেবো না মহাজ্ঞান মন্ত্র। এই মুহূর্তে তুমি হেরে যাও, চাই না তোর প্রেম ভালোবাসা ওই আলিঙ্গ। তাহলে তুমি আবার কথা মালা নেবে না? এ তুমি কি বলছো? সত্য তুমি আমায় ভালোবাসো? সত্য রাজা। এতক্ষণ না আমি তোমাকে পরীক্ষা করছিলাম, রাজা, তুমি আমায় কতখানি ভালোবাসো। শোনো সুন্দরী রাজা, এই উত্থান মাঝেরা যখন আমি তোমাকে দেখেছিলাম, আমি মন প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবেসেছি। সত্য তবে রাজা। কেন? এসো আমার কাছে, শোনো শোনো, তুমি চরমের মতো মহাজ্ঞানের মন্ত্র, আর তুমি দাও প্রেম ভালোবাসা অলিঙ্গ। দেও রাজা, তোমার এই মহাজ্ঞান মন্ত্র আমাকে দাও। আমি না তোমাকে এই মালা গাথা দিয়ে সারা জীবন না আমার মনে রাজা করে রাখবো। চলো তো সুন্দরী, তোমার রূপে নাচে গানে পাগল হয়ে গেছে, তুমি আমাকে ধরা দাও, ধরে দাও। কি সুন্দরী, বারবার তুমি কেন পালিয়ে যাচ্ছ? তুমি আমাকে ধরে দাও, তুমি আমাকে ধরে দাও। ওরে ওরে মায়াবিনী মনসা, মায়া জাল করিয়া বিস্তার, মজ্ঞান মন্ত্র করলি হরণ, কোথায় পালিয়ে যাবে? ওরে শয়তানে, একতাল দিয়ে ভাঙিব তোর কাজ। পালিয়ে গেছে, পালিয়ে গেছে মনসা। পালিয়ে গেছে, পালিয়ে গেছে মনসা। আমি আমি উদ্যান মাঝে কি দেখলাম, কি দেখলাম? ও তো কোনো নারী নয়, ও তো মায়াবিনী মনসা, মায়া জাল করিয়ে বিস্তার আমার কাজ হতে মজ্ঞান মন্ত্র করল হর। প্রভু শঙ্কর, আমি কি অপরাধ করেছি দয়াময়? তবে কেন আমি উত্থানে এলাম? কেন আজ নারী প্রেমে অন্ধ হয়ে আজ আমি মহাজ্ঞান মন্ত্র হারিয়ে ফেললাম দয়াময়। তুমি আমাকে ক্ষমা করে দিও দয়াময়। আমি যদি কোনো অপরাধ করে থাকি দয়াময়, তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। ওকে প্রভু শঙ্কর, জানি না আমার ওদের থেকে কাজ দয়াময়, আমি যদি কোনো অপরাধ করে থাকি দয়াময়, তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।